কোরিয়ান টু স্যান্ডউইচ টু কন্টিনেন্টাল সব রকম খাদ্যের সন্ধান এক ছাদের তলায় পেতে চলে এলাম আজ এখানে। কোথায় বলছি সবটাই। ঢুকতেই প্রথমে চোখে পড়লো আউটডোর সিটিং এর সুন্দর ব্যবস্থা। আসুন ভেতরে প্রবেশ করি এবার। ভেতরে প্রচুর জায়গা, তাই সুন্দর করে বেশ ছাড়া ছাড়া সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে ওয়েল ডেকোরেটেড একটা মকটেল কাউন্টার। তাই অ্যাম্বিয়েন্স দেখে আগে থেকে বেছে রাখা মেনু থেকেই অর্ডার করে ফেললাম আমাদের পছন্দের কিছু ডিশ। ক্যাফে বা রেস্টুরেন্ট যাই বলুন, এদের ব্র্যান্ড নেমটির সুনাম কিন্তু বহু বছরের, তাই ওনাদের এই কন্টিনেন্টাল রেস্টুরেন্টে আসার প্ল্যান ছিল অনেক দিনের। ভেতরেও আরেকটি রুম রয়েছে, বইপত্র আর ছিমছাম সাজসজ্জা কিন্তু এখানেও রয়েছে। আর এই রুমটি তো বেশ ডিস্টেন্স রয়েছে সিটিং অ্যারেঞ্জমেন্টে। চলে এসেছে গ্রিল ফিশ উইথ কেপার সস, সাথে বেশ অনেকখানি ম্যাশড পোটাটো আর সটেড ভেজিস। কেপার সসটা ছিল অসাধারণ, মাছটা ছিল ভীষণ ভালো মানের, ভেটকি খুব নরম ছিল, ম্যাশড পোটাটো জাস্ট আহা ছিল, আর সটেড ভেজিস খুব ফ্রেশ অ্যান্ড ক্রাঞ্চি ছিল। টোটাল প্ল্যাটারটির দাম পড়েছিল 600 রুপিস। এবার চলে এসেছে চিকেন স্ট্রোগানফ। ক্রিমি টেক্সচারটা ছিল অসাম, আর রাইসটা ছিল গার্লিক ফ্লেভার্ড উইথ হার্বস। প্রাইস পড়েছিল 500 রুপিস। আর রয়েছে চিকেন ক্লাব স্যান্ডউইচ। স্ট্রোগানফটা পুপায়ের অসাম লেগেছে, আর চিকেন ক্লাব স্যান্ডউইচটা আমি মুখে দিতেই আহা অপূর্ব লাগলো। ভীষণ ভালো ফিলিংটা ছিল, এতটুকু কার্পণ্য করা হয়নি চিকেন দিতে। প্রাইস পড়েছিল 320 রুপিস। আর এটা হলো হাটারি গ্রিলস, ইউনিট অফ হাটারি রেস্টুরেন্ট, সাউথ কলকাতা বিবেকানন্দ পার্ক, কমলা গার্লস স্কুলের ঠিক অপোজিটে। ফুল অ্যাড্রেস অ্যান্ড ডিটেলস আছে ডেসক্রিপশনে।